বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে মটরশুঁটির পকোড়া। তৈরি করা সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। আর এই জন্য প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে 1 চামচ দিয়ে দিলাম গোটা ধনে, আর 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর 1 চামচ থেকে একটু কম দিয়ে দিলাম মৌরি। এগুলো দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 2টো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 2টো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি একটু ভেঙে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 ইঞ্চ আদাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। একদম গুঁড়ো করে নেব না, অল্প অল্প যেন একটু গোটা ভাব থাকে, এরকম অবস্থায় রাখতে হবে। এবার ওটাকে অন্য একটা জায়গায় সরিয়ে রেখে আমি এখানে দিয়ে দিলাম 1 বাটি মতো মুগ ডাল, যেটাকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম ওই বাটিরই 1 বাটি মটরশুঁটি। এগুলো দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব জল। এখানে আমি মোটামুটি 2 থেকে 3 চামচ জল এখানে ব্যবহার করব। এবার ঢাকনাটা লাগিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু একেবারে মসৃণ পেস্ট আমি তৈরি করিনি, যেহেতু ডালটা আছে, ডালটা একটু গোটা গোটা ভাব যেন থাকে, সেই অবস্থায় আমি এটাকে অন্য একটা বাটিতে ঢেলে নিলাম। দেখুন ডালটা দেখতে পাওয়া যাচ্ছে, একটু একটু ডাল গোটা ভাব আছে। এই অবস্থায় আমি এটাকে পিষে নিলাম। এবার আমি হাতের মধ্যে নিয়েছি 1 চামচ জোয়ান। সাধারণত মটরশুঁটিতে গ্যাস হয়, সেই জন্য আমি এখানে 1 চামচ জোয়ানের ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব যে মশলাটাকে আমি পিষে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেব ময়দা। এখানে আমি একটা বড় চামচে ভরা ভরা করে 3 চামচ ময়দা দিয়ে দিলাম। আপনারা এখানে আটার ব্যবহারও করতে পারেন। এবার আমি দিয়ে দেব ধনেপাতা। আমি 1 মুঠ ধনেপাতা কুচনো দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে সমস্ত উপকরণগুলো আমি চেপে চেপে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি একটু ফেটিয়ে নেব। মোটামুটি আমি 3 থেকে 4 মিনিট এইভাবে অনবরত ফেটিয়ে নেব। এর ফলে পকোড়াটা ফুলবে ভালো। আমি এখানে কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করব না। দেখুন বন্ধুরা, আমি মোটামুটি 4 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। ওই অবস্থায় এবার আমি গ্যাসের মধ্যে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এক এক করে পকোড়াগুলোকে এভাবে ছেড়ে দেব। এখানে কিন্তু গ্যাসটাকে কমিয়ে এটাকে ভাজলে হবে না, তাহলে কিন্তু পকোড়াগুলোকে তেল টেনে নেবে। প্রথমেই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসটাকে বাড়িয়ে এই পকোড়াগুলোকে ভাজতে হবে। এবার এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে গ্যাসটাকে বাড়িয়ে পকোড়াগুলোকে ভেজে নেব। কখনো কম আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আগেই বললাম তেল টেনে নেবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পকোড়াগুলোকে আমি ভেজে নেব। বিকেলের চায়ের সঙ্গে কিংবা গরম ভাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। ঠিক একইভাবে আবারও আমি একটা ব্যাচ ভেজে নেব। একটু সাবধানে দিতে হবে, যেহেতু গ্যাসটা আমার বাড়ানো আছে আর তেল ছিটিয়ে যাতে হাতে না পারে, সেই জন্য একটু সাবধানে এগুলোকে ছোট ছোট আমি পকোড়ার শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথমে একটু আমি শক্ত করে নেব, তারপর আমি খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে ভাজবো।
এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি এবার তেল থেকে উঠিয়ে নেব। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। আর একটা টিস্যুর মধ্যে আমি রেখে দেব যাতে পুরোপুরি তেলটা টেনে নেয়। আমার সমস্ত এইভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত লোভনীয়, যেমন লোভনীয় তেমনি কিন্তু টেস্টি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।